ধরেন আমি পুরাটাই দিলাম, 10 টাকার দুধ দিয়ে দিলাম। আচ্ছা, ধরেন আমি এটাতে 10 টাকার কফিও দিলাম। আচ্ছা আচ্ছা। ওরে আমাদের দেখেন কফি কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর কফিটা কিন্তু হয়ে গেছে। দিলাম কিন্তু অল্প একটু, পুরা জগ ভর্তি হয়ে গেছে। এটাই কিন্তু আসলে এক্সপ্রেসোর খেলা। হ্যাঁ ভাই, এই একটু ঢেলে দিই আমরা, দেখেন আমি খরচ করছি কত ভাই? 40 টাকা। 40 টাকা, 200 তাহলে টাকা আমার লাভ। কলম 200 টাকা লাভ। ইতালিয়ান কয়েল, ইতালিয়ান কয়েল। এই কয়েলটা হলো 2 বছরের গ্যারান্টি। আচ্ছা, ওয়ারেন্টি না ভাই, 2 গ্যারান্টি। বছরের গ্যারান্টি। 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেবো। আচ্ছা। আর হলো আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা এক্সপ্রেসো কফি মেকার দেখাবো, যারা মোটামুটি ভালো একটা স্বল্প বাজেটে, দেখা যাচ্ছে 15, 20, 25 হাজার টাকা বাজেটে যারা আসলে চাচ্ছেন যে একটা ভালো ব্যবসা করতে, তো তাদের জন্য আজকে আমরা এক্সপ্রেসো কফি মেকার দেখাবো, যেই মেশিনে আপনারা কফি করতে পারবেন, রং চা তৈরি করতে পারবেন, যেটাতে আপনারা চাইলে কিন্তু দুধ চাও তৈরি করতে পারবেন। তো এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিউ আজমির এন্টারপ্রাইজ। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়। আপনারা কিন্তু এই শপটা পেয়ে যাবেন। বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকে রয়েছে বিল্লাল ভাই। বিল্লাল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি। আর অনেকের রিকোয়েস্টের কারণে আবার একটু আরো হেভি করে, আচ্ছা, এবং কোয়ালিটি ফুল করে আপনার একটা কফি মেকার নিয়ে আসলাম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি শুধু কফি করা যাবে? এটা না, এটা আপনি 4টা জিনিস করতে পারবেন। কি কি করতে পারবো? রং চা করতে পারবেন, কাঁচা পাতি চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন, কফি করতে পারবেন। কফি করতে পারবো 4টা করতে পারবেন। এবং এই 4টা চাই যে খাবে, নেক্সট টাইম ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনার দোকানে চা খেতে আবার আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা প্রবাসী ভাইরা আছি যারা নাকি বিদেশ থেকে আসছি, তো একটা বিজনেস খুঁজতেছি, কিংবা চাইলেও আমরা অনেক কিছু করতে পারবো না, অনেক বিজনেস করতে পারি না, কিংবা আরেকজনের কাছে পরে চাকরি করতে পারতেছি না। তো ভাই আপনাদের কাছে আমি বলবো যে আপনারা আর টেনশন না করে অবশ্যই একটা ভালো মানের একটা কফি মেকার নিয়ে যান। ইনশাল্লাহ আপনি অল্প টাকার মধ্যে খুব লাভবান একটা বিজনেস আল্লাহর রহমতে করতে পারবেন। আচ্ছা আচ্ছা। এবং আরেকটা কথা কি, যে আমরা গ্রামগঞ্জে কিংবা টঙের দোকানগুলিতে আমরা যদি একটা এই যে কেতলি, গ্যাসের চুলা, এলপি গ্যাসের চুলা মুলা এগুলি কিনতে যাই, আমাকে 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়ে যায়। এবং জায়গাটা ইউজ পরিমাণ জায়গা নিয়ে নেয়, দেখতেও অনেকটা নোংরার মতো লাগে। যে শপটা আপনি রাখবেন, শপটা যদি সুন্দর এবং পরিষ্কার না থাকে, সেই শপে কোনো কাস্টমারও আসতে চায় না। আর এই একটা প্রোডাক্ট থাকবে, আপনি অল্প জায়গার মধ্যে আপনি সব কিছু করতে পারবেন। এবং কেন এটা অল্প পুঁজিতে লাভবান বিজনেস, সেটা আজকে আমি দেখাই দেবো। আচ্ছা, প্রথমে আপনাদের দিয়ে শুরু করি। এখানে আমি 3টা কোয়ালিটি রাখছি। আচ্ছা, একটা হলো রেডি কফি, এটাতে যা আছে সবকিছু দিবেন, জাস্ট একটা পুশ করবেন, অটোভাবে কফি বের হয়ে যাবে। আর একটা হলো একটু মানে সবাই এখন এটাকে ভালো বলতেছে, সস্তার মধ্যে বলে, কিন্তু সবাই এটা ভালো বলতেছে, ইতালিয়ান কয়েল বলতেছে, কিন্তু এটা ইতালিয়ান কয়েল না, চায়না। এটা শুধু এসপ্রেসো কফি মেকার। এটাতে কোনো নাম টাম কিছু নাই। আর একটা হলো সেটা আমার পছন্দ মতো, এবং আমি বিক্রি করে মানে খুব মজা পাইছি ভাই। আমি কেন মজা পাবো সেটাও আপনাদের বুঝতে হবে। কারণ আমি মজা পাবো আপনারা যখন নিয়ে আমার রিভিউটা ভালো দেবেন এবং 10-12টা কাস্টমার পাঠাবেন, এটাতেই আমার মজা। আর আমি এরকম এটা বিক্রি করে এরকম পাইছি, এটা বিক্রি করে আমি ওরকম পাইনি ভাই। এই 2টা বিক্রি করে এরকম পাইনি। তারপরে যারা অল্প পুঁজি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর এটাও যে আপনার আহামরি একটা দাম সেটাও না, আমি একবারে রিজনেবল প্রাইস রাখবো। আর এটার মধ্যে কয়েলটা কি করা হয়েছে সেটা আগে বলি। এই কয়েলটা হলো আপনার অরিজিনাল ইতালিয়ান কয়েল দেওয়া আছে, মেড ইন ইতালি। আর ওইটার মধ্যে চায়না কয়েল। আর এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটার নামটা কি, ব্ল্যাক ডায়মন্ডের। এটা একটা কলম হোলোগ্রাম আছে ভাই, কোনো সমস্যা হলে এই কোম্পানিটাকে ধরতে পারবেন, কিন্তু এগুলিতে কোনো কোম্পানি নাই। কোনো কোম্পানি নেই, যে যাবে সেই পারবে এটাই করতে। আর এটা হলো আপনার যে মিটারটা দেওয়া হয়েছে, এই মিটারটা দেখেন, এই মিটারটা দেখেন, তাহলে পার্থক্য বুঝবেন। এইটা দেখেন নফটা, আর এই নফটা দেখেন, এইগুলি সেফটি দেখেন, এইগুলি সেফটি দেখেন, এবং এটার ইন্ডিকেটর দেখেন, এটার ইন্ডিকেটর দেখেন, এবং এটার শীটটা দেখেন, এটার শীটটা দেখেন। এটার শীটটা করা হয়েছে পলি, আর এটা শীট হলো সুতি শীটের। এই শীটটাতে দেওয়া হলে কি হবে, নষ্ট হয়ে যায়। কিন্তু এটাতে যদি আপনি একটা যেভাবে খুশি সেভাবে রাখেন, হালকা একটা পুছা দিবেন, ক্লিন হয়ে যাবে, কারণ এটা পলি করা। এবং এটা কয়েলটা হলো 100% কপারের। এখন কথা না বাড়ে আমি আপনাদের কফি বানায় দেখাই, চা বানায় দেখাই, এবং রং চা বানায় দেখাই। আমরা একটু তাহলে তৈরি করে দেখাই। তো আমরা একটু করে দেখাই। আমরা প্রথমে একটু পানি নিয়ে নিব হালকা একটা জগে। ভাই এটা করলাম আমি একবারে টোটাল ঠান্ডা পানি দিতেছি, দেখেন আমি খেয়েও দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমি ঠান্ডা পানি খেয়েও দেখালাম। আচ্ছা, এইটা হালকা একটু পানি নিলাম, এটা পানি নিলাম, ওকে। তারপরে এটাতে আমি দুধ দিয়ে দেব। আচ্ছা, ওকে। দুধ চিনি আমরা মিক্স করে নিব। আচ্ছা, হালকা আমরা একটু দুধ দিয়ে দিলাম। আপনি ভালোভাবে
করতে চাইলে দুধ একটু বেশি দুধটা ধরেন আমি কত টাকা দিলাম আপনি বলেন। আচ্ছা আচ্ছা 10 টাকার দুধ দিলাম, আচ্ছা তাই না ভাই? দুধ দিলেন 10 টাকার দুধ দিলাম, ধরেন আমি পুরোটাই দিলাম 10 টাকার দুধ দিয়ে দিলাম। আচ্ছা 10 টাকার দুধ দিলাম। এই কফিটার কত টাকা ভাই? আচ্ছা একবারে রিজনেবল দাম। আপনি 5 টাকার যে কফিগুলো পাওয়া যায় 10 টাকার ওইগুলো দিয়ে করতে পারবেন। ধরেন আমি এটাতে 10 টাকার কফিও দিলাম। আচ্ছা আচ্ছা ওকে চলবে। 10 টাকার কফিও দিলাম। আচ্ছা 10 টাকার কফি দিলাম আর 5 টাকার চিনি দিলাম। আচ্ছা চিনিটা দিয়ে এটা ধরে দিলাম। আচ্ছা হালকা একটু মিক্স করে নিব। দেখেন ওরে আমাদের দেখেন কফি কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর কফিটা কিন্তু হয়ে গেছে। দিলাম কিন্তু অল্প একটু, পুরা জগ ভর্তি হয়ে গেছে। এটাই কিন্তু আসলে এক্সপ্রেসোর খেলা। হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন, কারণ ফ্যানাটাই হচ্ছে আসলে আপনার মূল বিজনেস এখানে ভাই। কফি কিংবা চা যেটাই হোক, আপনি যত নাড়া দিবেন তত মজা পাবেন। আচ্ছা যত নাড়া দিবেন তত মজা পাবেন। ভাই কয় সেকেন্ড লাগলো আমার কফিটা করতে ভাই? দেখেন এবং কফি কিন্তু হয়ে গেছে। আমরা একটু দেখাই, এই একটু ঢেলে দিই আমরা। দেখেন ভাই এই যে এইটা দিলাম হালকা একটু সৌন্দর্য করার জন্য, আমি হালকা একটু কফি এটা দিয়ে ছিটিয়ে দিলাম। দেখেন তো এখন ভাই এই কফিটা আপনি কয় টাকা বিক্রি করবেন? দেখেন আপনি নিজে বলেন ভাই এই কফিটা কত বিক্রি করবেন? অ্যাট লিস্ট 50 টাকা 40 টাকা 50-40 টাকা। আচ্ছা সর্বনিম্ন যদি আমরা ভ্যানের গাড়িতে কিংবা ইয়েতে কিনি 20 টাকা কাপ, তো 20 টাকা কাপ যদি বিক্রি করি 100 কাপ যদি বিক্রি করেন 100 টাকা 100 কাপ যদি আমি কয় টাকা দিছিলাম ভাই? 10 টাকার দুধ 10 টাকার কফি উইথ 10 টাকার 10 টাকার 30 টাকা আর কারেন্ট বিল 10 টাকা 40 টাকা। যদি এখানে আমি কয় কাপ করতে পারবো ভাই? আচ্ছা এখানে আমরা অ্যাট লিস্ট 10-15 কাপ। আচ্ছা 10-15 ধরেন 12 কাপই। 12 কাপের 20 টাকা করে বিক্রি করলে কত আসে ভাই? 12 টাকা হলে 5-20 100 100 200 240 টাকা। 240 টাকা আমি খরচ করছি কত ভাই? 40 টাকা। 40 টাকা 200 তাহলে আমার কলম 200 টাকা লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এটা বড় অনেকে ভাবে যে এই কফিটা যে নষ্ট হয়ে যাবে, না এটা ঠান্ডা হইছে দরকার নেই আপনার এটা ফেলা। এক কাপ বিক্রি করছেন আবারও ধরেন, রেখে দিলে আবার কাপ আবার খালি জাস্ট একটু এই যে আবার ধরেন। আর এই মেশিনে একবার আমরা হিট দিয়ে নিলে মেশিন কয়বার আমরা ইউজ করতে পারবো ভাই? এই মেশিনটা যদি আপনি একবার হিট দিয়ে রাখি, এই মেশিনটা আমি করতে পারবো 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আমি এটা হিটে ইউজ করতে পারবো। একবার হিট দিয়ে নিলে এটা কিন্তু আপনার ওই হিটেই ইউজ করতে পারবেন। তো এখন আমি গেলাম ভাই কফি খেলা গেল। আচ্ছা আচ্ছা এখন আসেন আপনি রং চায়ের খেলা। এখন আমরা রং চা এবং দুধ চা কিভাবে বানাবেন সেম জিনিসটাই আমরা আপনাদেরকে দেখাই। আমি পানি দিয়ে দিলাম। আচ্ছা পানি দিলাম, ওকে পানি দিয়ে দিলাম, আরেকটু পানি দেই। আচ্ছা আচ্ছা আরেকটু পানি আমরা নিয়ে নেই। দিয়ে দিলাম পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, চলবে আর বেশি দেওয়ার দরকার নেই। এই পানিটাকে আমি হিট করে নেব। আচ্ছা এটা করলে নরমালি পানি দিই। এখন নরমাল দেখেন এটার মাধ্যমে আমরা যখন হিট করে নিব, এটা দেখেন পানিটা কিন্তু এখন গরম হয়ে যাবে একবারে। জাস্ট আপনার 10 সেকেন্ড দিবেন, দিলাম, পানি হিট হয়ে গেল। এখন এটাকে আমি যদি করতে চাই, আপনি ধরেন এটা আমরা রং চা করতে চাই, এটা দিয়ে রং চা করতে পারবো, এটা দিয়ে দুধ চা করতে পারবো। ধরেন এই পানির মধ্যে জাস্ট একটা টি ব্যাগ দিয়ে দিব। আমরা একটু টি ব্যাগ নিয়ে আসছি, টি ব্যাগ দেখাই। এই যে রং চা ধরেন বিক্রি করতে চান, আপনার এখানে খরচ কি হলো? কিছুই কিন্তু খরচ কোনো কিছুই না ভাই। আপনি এই রং চাটাও যদি দেখা যায় 6 টাকাও বিক্রি করেন, তাও কিন্তু আপনার এখানে ভাই এখন কাপ কিনতে গেলে আপনার 10 টাকা লাগে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন দেখেন আমাদের রং চা হয়ে গেল, হয়ে গেছে। ঠিক আছে ভাই, এটা রং চা হয়ে গেল। রং চা হয়ে গেল, ওকে। রং চাটাকে আবারও আমি কাঁচা পাতির চা করে দেখাই। আচ্ছা আচ্ছা ওকে, কাঁচা পাতির চা করে দেখাই আমরা। কেউ যদি কাঁচা পাতির চা করতে চান সেটা আপনি এই যে, আচ্ছা আমার কাছে তো আর নেই ভাই। আচ্ছা আমি কাঁচা পাতির চাটা এভাবে করে দেখাই দিতে হবে। মানে জাস্ট লাইক আপনি এখানে পাতিটা দিয়ে দিবেন, পাতি দিয়ে দিলাম। অনেকে কাঁচা পাতির চাটা কলম অনেক পছন্দ করে খায়। এবং ভাই আমি যেই করতেছি ভাই, কত টাইম লাগতেছে ভাই, এবং আমার হাত পরিষ্কার, সব কিছু কলম পরিষ্কার থাকতেছে। তো এই পরিষ্কার থাকলে কলম এখন এটা দিয়ে আমরা কাঁচা পাতির চা প্লাস হচ্ছে দুধ চা করে দেখাবো। এই যে আমাদের হয়ে গেল কাঁচা পাতির চা। দেখেন তো ভাই চাটা কি হয়েছে ভাই, কত সুন্দর। এবং এটা হচ্ছে কাঁচা পাতির হইলো। আর এটার মধ্যে যদি আমরা একটু দুধ দিয়ে দিই, এটার ভিতরে আবার দুধ দিয়ে দেন। আমি দুধও দিয়ে দেই, সব যেহেতু আপনাকে করে দেখাইতেছি সবই দেখাই ভাই। এই যে দুধ চা বানানোর জন্য খালি হালকা একটু দুধ দিয়ে দিব, চলবে, আমরা লাগলে আবার দিবনি। আগে কয় টাকা খরচ করলাম ভাই? 2টা টি প্যাক। অসাধারণ কালার ভাই, অসাধারণ কালার। আমাদের একভাবেই দেখেন দুধ চা কফি সবকিছু আপনারা করে ফেলতে পারবেন, ওকে। আর আমরা ঢেলে দেখেন তো চাটা যত নাড়া দিবেন তত কলম মজা। একবার গুঁড়ো দুধের আছে না ভাই,
গরুর দুধের যে কালারটা সেই একেবারে চাটা হিসাব করছে। অসাধারণ, মানে এক মেশিনে এত কিছু করা যায় আসলে। এটা না এখন দেখলে আপনি নিজে বলেন যে আমি যে দেখাইছি এবং আমার হাতে কোনো ময়লা কিংবা আমার জায়গা কোনো নষ্ট হয়েছে ভাই? কোনো কিছু না, একটা স্ট্যান্ডার্ড একটা বিজনেস। আচ্ছা, এই মেশিনের সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দেন কিনা? হ্যাঁ ভাই, এই ব্ল্যাক ডায়মন্ড এটা সর্বপ্রথম আগে আমি একটা কথা বলি, এটা হলো শুধু এক্সপ্রেসো, এখানে কোনো নাম নাই, এটা কোনো একটা কোম্পানি ব্ল্যাক ডায়মন্ডের। এই কয়েলটাই হলো আপনার ইতালিয়ান কয়েল। এই কয়েলটা হলো 2 বছরের গ্যারান্টি। আচ্ছা, ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি। 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেবো। আর হলো আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার দাম কত রাখবেন তাহলে? এটার দামটা বলতেছি ভাই, আগে যেগুলো একটু আরেকটু আছে, এই যে রেডি কফি ভাই, রেডি কফি অনেকে চায় রেডি কফি, কিন্তু রেডি কফি এখানে দুধ দিতে পারবেন, এখানে আপনি চিনি যা দেওয়ার দিয়ে দিলেন, রেডি ভাবে খালি করবেন, এভাবে কফি 1 কাপ নেবেন 1 কাপ বের হয়ে যাবে, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। কিন্তু ভাই এটা খেলে আপনি একবারই কাস্টমার পাইবেন, এটা মজা লাগে না, পরবর্তীতে আসবে না। আপনি নিজেই বলেন, রেডি কফি যে কটা চা খাইছেন তো ভালো লাগে না, এবং বড় বড় কফি শপে যাবেন, নিশ্চয়ই যাবেন এগুলি। আর যে এটা হলো আপনার একবারে আমার কাছে এই দুইটা একটাও ভালো লাগে না ভাই। তারপর এটা দাম কত রাখছেন? এটা দামটা রাখবো 23,500 টাকা। 23,500। আর এটা যেটা দেখতেছেন নন ব্র্যান্ডের, এগুলি হ্যাঁ এগুলি হলো আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি বলে দেয় গ্যারান্টি, কিন্তু এগুলিতে গ্যারান্টি কেউ লিখে দিতে পারবে না, আমি গ্যারান্টি লিখে দেবো। আর এটা হলো আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা বর্তমান রেট হলো আপনি যে কোনো জায়গায় যাবেন, যার কাছে যাবেন 16 থেকে 17,000 টাকা বিক্রি করতেছে, কিন্তু আজমির সর্বটাইম হোলসেল প্রাইস এবং রিজনেবল প্রাইস রাখিয়ে থাকে। এটা যদি নেন আমাদের থেকে 13,500 টাকা পাবেন। 13,500 টাকা। ব্ল্যাক ডায়মন্ড, আর যেটা ব্ল্যাক ডায়মন্ড একটা ব্র্যান্ডেরই এবং ইতালিয়ান কয়েল এবং হলো আপনি প্লাস্টিকে মোড়ানো, যেটাতে আপনার সমস্যা হবে না। এটা যদি নেন আপনি 20,500 টাকা। আর এটাতে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 20,500 টাকা। ঢাকার ভিতরে কি এগুলো আপনারা হোম ডেলিভারি? ঢাকার মধ্যে হোম ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং কিছু টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে কুরিয়ার। সারা বাংলাদেশ থেকে দেখেন আপনারা যারা মাসে 20 থেকে 25,000 টাকা বা 50,000 টাকা ইনকাম করতে যাচ্ছেন, চমৎকার এই মেশিনের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন।